ভাই ভবতরিয়া যায় যাহার প্রসাদে ভাই ভবতরিয়া
I am offering
from that party Brahmins. When so-called Brahmins attacked Guru Maharaj and Prabhupada Saraswati Thakur, all the other devotees and sannyasis went away. But our Gurudev did not go from that place. Taking Sri Prabhupada, he went to a Grihastha devotee and took shelter. And then, at the time of evening, Guru Padma, taking Sri Prabhupada, it is Mahaprabhu said, at that time, all of the devotees and group brothers told, Prabhupada Lokkhakali Sri Vinod Bihari Brahmachari Ki Jai, Prabhupada Lokkhakali Sri Vinod Bihari Brahmachari Ki Jai, Vinod Da Ki Jai. All of the all group brothers Jai. Told the devotees of our Guru Padma, Nityalila Krishtyam Swala Sutum Bhakti Prajnan Kesav Nrsimha Maharaj. Param Pujyavad Srila Narayana Maharaj is my God brother. He heard our Gurudev very early and I am offering my innumerable distinct obeisances to my Guru Padma and the elder Guru Vada, Mr. Guru Vada, Omnitam Sisam, Bhakti Vidam, Narayana Maharaj, and all other sannyasi, Brahmachari, Bhagavata, Bhakta, and taking down rest. Pancha Vata Guru Guru Vada. তিনিও বর্তমানে আছেন।
एक धाम परिक्रमा श्री भक्तिदेव ठाकुर धाम महिमा तिनी ग्रंथ लिखे कृष्ण कौ नदी धाम महात्म आरो आरो सब सब प्रकाश कर दिए और नवदीप मायापुरे जन्मस्थान महाप्रभु ये आविष्कार पर और कोठाय कोठाय की नवदीप धाम देवकुली निर्देश पर तापर तहार निर्देश ही श्री प्रभुपाद भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर तहार निर्देश अनुसार के किन्हीं नवदीप धाम परिक्रमा आरंभ कर नौटी थाने से तिनि नौटी गौड़ीय मठ स्थापन कर तिनि दैनिक नदिया पत्र साप्ताहिक गौड़ीय मासिक गौड़ीय हारमोनीस आदि भागवत पत्र भागवत इत्यादि समस्त करे और बहु ग्रंथ प्रकाश करे श्री चैतन्य महाप्रभु आये धामे ये सब प्रकाशित कर तखन थेके एक परिक्रमा चले आसछे परवर्ती काले ते प्रभुपादेर परे तहार सारस्वत गौड़ीय वैष्णवेर अंधकार युग सेइ समय ते धाम परिक्रमा बंद हुए जाए पत्रिका प्रकाशन बंद हुए जाए कार्तिक मास से अन्य समय थे जब पाहिरी परिक्रमा हो तो सेव समस्त बंद हुए जाए हमारे गुरु महाराज की प्रथम अवार्ड के लिए गौड़ीय पत्रिका प्रकाशित करे बहु समस्त ग्रंथ प्रकाशित करे आप प्रभु पादर धारा है तिनि प्रथमे गंगा ए पारे ओ पारे पर प्रचार आरंभ करे तारपरे আমাদের সমস্ত ভারতবর্ষেতে তিনি প্রচার করতেন তিনি পরিক্রমা পার্টি নিয়ে যাবার বাহানাতে করে আর সর্বত্র তিনি প্রচার করেছেন আর স্বামীকে মথুরাতে আলাস বহু জায়গাতে তিনি মঠ স্থাপন করলেন প্রিন্টিং প্রেস মানে বৃহৎ মন্দিরের স্থাপনা করেন আর এই পরিক্রমা তখন থেকে আবার চলতে আরম্ভ করে আবার সব জায়গাতে অন্যান্য প্রভুপাদের শিষ্যগণ পরিক্রমা ইত্যাদি গুরু পাত্রই আমাদের প্রারম্ভ করে তারপরে তিনি কিরকম গুরু সেবানিষ্ঠ আপনারা শুনেছেন এই প্রভাব মায়া কালকে প্রভুপাদ পরিক্রমা নিয়ে এসেছিলেন এখানকার বিরোধী বৈষ্ণব সহজিয়াগণ আর ব্রাহ্মণগণ স্মার্ট ব্রাহ্মণগণ তাকে মারবার জন্য চেষ্টা করে আর গুরু মহারাজ কিরকম তাহার শ্রীদণ্ড বেশ ইত্যাদি নিয়ে আমি যে সাদা কাপড় ধারকে দিয়ে আমরা দেখছেন পাই হিস্ট্রিতে প্রাচীন রামানুজের শিষ্য সুরেশ এইরকম ভাবে প্রাণ হাতে নিয়ে আর তাহার গুরুপাদ পদ্মের সেবা করেছিল তার জন্য ওখানকার কৃমিকণ্ঠ রাজা তাহার দুটি চোখ পাটি করে দিয়েছিল কিন্তু রামানুজকে দেখে আবার ওই গুরুপাদ পদ্ম প্রভুপাদের যাহারা বিরোধীগণ সেই তাহাদের বুকেতে এসে এইখানেতে দেবানন্দ গৌড়ীয় মঠ স্থাপন করে আপারা দেবকে স্থাপন করে তখন একজন এখানকার কেউ ছিল প্রধান বিদ্বান এবং বৈষ্ণব ওদের পার্টি ওকে নিমন্ত্রণ করলেন গুরু মহারাজ আর ওকে কিছু বলতে বললেন যে আপনি কিছু বলুন তখন বললেন যে আমি কি বলব আপনি তো এখানে যে কোলদেবকে স্থাপন করে দিয়ে কোলদীপ করে দিলেন আর মায়াপুরকে আপনি শেষ করে দিলেন আর এর থেকে আর আমি কি বলতে পারি তাই এখন থেকে যে তো কোলদীপ আর প্রাত মায়াপুর যেখানে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থলী মায়াপুর ওইখানে
ओके प्रधान ना आप नहीं करेंगे ना ऐ लोगों को होते गुरु महाराज बहुत काट रहे हैं गुरु महाराज एकाधारे कवि लेखक दार्शनिक ऐ तीन जी एक जाना थे एकत्रित पावा जाए ना किंतु कहा करते कि लोगों को भी काट रहे हैं किन मंगलारती राधा कृष्ण और अद्भुत करे चिन्ह ताते गोविंद लीलामृत समस्त उनके खेले প্রভুপাদের আরতি এমন সুন্দর করলেন যে মায়াপুরের কৃষ্ণ মহারাজ তখন ওখানকার আচার্য তিনি তাহার কেশবকে দিনহীন নাকি তাকে একটা ছিল না ওটাকে বাদ দিয়ে আর ওখানে থেকে হওয়াইতে আর গুরু মহারাজ যে কোন ভাব আমার কীর্তন আরতি ওখানে হচ্ছে তো আমার নাম নাই যাবে তিনি প্রভুপাদের এমন একনিষ্ঠ সেবক ছিলেন গুরুনিষ্ঠা তা ছিল সবসময় তাহার প্রাণ হাতে নিয়ে তার সেবা করেছেন যেখানে কেউ প্রভুপাদের কিছু বৃদ্ধ বলেছে তাকে খণ্ডন পত্রিকা ইত্যাদি সাউরি সহজিয়া সরল বলে একটা গ্রন্থে লিখে দিয়ে আর তারপরে বৃদ্ধকে চার করে তারা কোর্ট কেস করলো শেষ পর্যন্ত ক্ষমা মানতে পারবে বৃন্দাবনে কে কিম্পাক সম্প্রদায় ওরা বলে যে কেশব কাশ্মীরি মহাপ্রভু গুরু সে গোপাল মন্ত্র দিয়েছে মহাপ্রভুকে গুরু মহারাজ আমাকে বলে কলম ধর আর কলম নিয়ে বললে যে লিখো নির্বাক বলে কোন ব্যক্তি নাই যদি থাকত তাহলে জীব গোস্বামী ইত্যাদি তাহার উল্লেখ করতেন বলদেব বিদ্যাভূষণ তাহার গোবিন্দ ভাষ্যেতে উল্লেখ করতেন এমনকি অন্যান্য সম্প্রদায়ের লোক তাহার কোন উল্লেখ করে নাই নিয়ে দিলেন একেবারে কেউ বলবে যে সে প্রভুপাদ তো মঠ করে দিয়ে ওখানে আপন মঠ চৈতন্য মঠ ওখানে নির্বাহ থেকে একটা মূর্তিও দিয়ে দিয়েছে কিন্তু গুরু মহারাজ আমাদের অন্যান্য সব জায়গাতে নিম্বাদিত্য বলেছে নিম্বাদিত্য চতুর্থ নিম্বাদিত্য এরকম ভাবতে অদ্ভুত তিনি তিনি ছিলেন আর তিনি মথুরাতে মঠ স্থাপন করলেন আর স্বামীকে মঠ স্থাপন করে আর এই সব দেখুন কিরকম মণিগুলি খেয়ে আপনারা মনে করবেন না যে আমি গৌড়ীয় বেদান্ত সমিতির নাই এখনো আছি চির জীবন পর্যন্ত যতদিন জীবন থাকবে আমি গৌড়ীয় বেদান্ত সমিতির সদস্য এবং সভাপতি এখনো অভিযান ভাইস প্রেসিডেন্ট যদি কিছু অসুবিধা থাকে লিটিগেশন গোলমাল খেলছে এইসবগুলিকে মিটিয়ে পরস্পর সম্মান ভাবতে এই ভাবে আমি ওখানে আসবে যাব আমার সব পরিকররাও আসবে এখান থেকে ওখানে যাবে এইরকম ভাবে পরস্পর বজায় থাকে আর আমরা সকলে মিলে মিলে গৌর প্রণাম
أنا
I'm going to go to the next one.